সুপ্রিয় দর্শক, আমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরটিভির সান্ধ্যকালীন প্রতিদিনকার আয়োজন মিল বিটা এই মুহূর্তে বাংলাদেশে। আপনাদের সঙ্গে আছে আমি শ্যামল দত্ত। আমরা এই অনুষ্ঠানে সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলে থাকি। তার মধ্যে গত দীর্ঘ সময় ধরে করোনা নিয়ে আলাপ করছি। আমরা করোনার বাইরে আরো নানা বিষয় আছে যা নিয়ে আমরা কথা বলি অনুষ্ঠানের মধ্যে। রাজনীতি একটা গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও আমরা প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে আমপান এবং পরবর্তী সময়ে এখন যে বন্যা, সেই বন্যা নিয়েও আমরা কথা বলবো। বিভিন্ন সময় কথা বলেছি অনুষ্ঠানে। আজকেও আমরা কথা বলবো এই সময়ে বন্যা এবং ত্রাণ পরিস্থিতি নিয়ে। আমার সঙ্গে উপস্থিত আছেন আলোচক হিসেবে আজকে মাননীয় দুর্যোগ এবং ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার মোহাম্মদ এনামুর রহমান এমপি। ডাক্তার এনামুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদের জন্য জানিয়ে রাখি যে এই অনুষ্ঠানটি একই সঙ্গে ফেসবুক এবং ইউটিউবে সরাসরি সম্প্রচারিত হয়। আর এছাড়াও আপনারাও চাইলে যুক্ত হতে পারেন। আপনারাও এই অনুষ্ঠানে আলোচক হিসেবে আপনাদের মন্তব্য, প্রশ্ন, বিশ্লেষণ ইত্যাদি জানাতে পারেন। এই জন্য ফোন করতে হবে স্ক্রলে দেখানো যে নাম্বার গুলো আছে সেগুলোতে। মাননীয় মন্ত্রী, আপনাকে স্বাগত জানাচ্ছি। যে আমরা জানি যে বন্যা দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে রাজধানী ঢাকার চারপাশেও ঘিরে ফেলেছে। বিশেষ করে নির্মাঞ্চল গুলো ইতিমধ্যে বন্যা প্লাবিত হয়েছে, এরকম অনেক খবর আছে। একটি আলোচনা আমি একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই মাননীয় প্রতিমন্ত্রী। সেটি হচ্ছে যে অনেক দুর্গম এলাকায় আমি জানি যে সরকার অনেক ধরনের ব্যবস্থাপনা করছে ত্রাণ কার্যে, কিন্তু দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছানো একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সেই কাজটি আপনারা কিভাবে করছেন মাননীয় প্রতিমন্ত্রী? যদি আপনি একটু এই বিষয়টার উপরে আলো ফেলে আলোচনাটি শুরু করতে চান। ধন্যবাদ। আপনি যে কথাটা বলেছেন সেটা বিভিন্ন মিডিয়াতেও আসছে এবং সংবাদ মাধ্যমে আসছে যে দুর্গত এলাকায় ত্রাণ পরিবহনের নানা রকম সংকট নিয়ে। এই সংবাদগুলো আসার পরে আমরা আবার জেলা প্রশাসকদের সাথে আমরা কথা বলেছি। তারা কথা বলেছে যে এই ত্রাণ সামগ্রী পরিবহনের জন্য তাদের কোনো পরিবহন ভাতা বা বিল নাই, যার ফলে তারা একটু সমস্যা ছিল। এটা তাও 3 সপ্তাহ হয়ে গেছে। আমরা এটা জানা মাত্র 3 কোটি টাকা পরিবহন বিল বরাদ্দ দিয়েছি এবং 1 কোটি টাকা আমাদের মহাপরিচালক দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের কাছে আমরা জমা রেখেছি। যখন যেখানে প্রয়োজন তিনি সেখানে দিতে পারবেন। এই পরিবহন বিল দেওয়ার পরে এটা অনেকটা গতিশীল হয়েছে। আর তাছাড়া মাঠ পর্যায়ে যখনই আমরা এই সমস্ত সংবাদ নিয়ে প্রশ্ন করি, আলোচনা করি যে কেন এই সংবাদ আসে যে দুর্গত এলাকায় পৌঁছে নাই, তখন জেলা প্রশাসকরা বা স্থানীয় প্রতিনিধিরা বলেন যে দুর্গম এলাকা ত্রাণ সামগ্রী সব জায়গায় পৌঁছে, কিন্তু দুর্গম এবং দুর্গত এলাকা বলে একটু বিলম্ব হয়। তবে শেষ মুহূর্তের কথা হলো যে বিলম্ব হলেও সবাই বানভাসী বা পানিবন্দী সব মানুষই ত্রাণ পেয়েছেন এবং ত্রাণের জন্য বা খাদ্যের অভাবে কষ্টে আছে এমন কোনো আমরা সংবাদ পাই নাই। সবাই কিন্তু ত্রাণ পেয়েছে। মাননীয় প্রতিমন্ত্রী, একটা বিষয় আমরা এবার আশঙ্কা, যেটা গণমাধ্যমেও এসছে, যে আমরা 1988 সালের পরে বা পরবর্তী সময়ে 1998 সালে একটা দীর্ঘমেয়াদী বন্যা হয়েছিল। বাংলাদেশ এবারও কি এরকম একটি দীর্ঘমেয়াদী বন্যার দিকে যাচ্ছে বলে আপনাদের আশঙ্কা? আমরা 1998 বন্যা ছিল, আপনি জানেন যে 69 দিন, কিন্তু এবারে বন্যা এখন পর্যন্ত গত 26 তারিখ থেকে পানি বাড়ে, আজকে 29 তারিখ, 1 মাস 3 দিন অর্থাৎ 33 দিন হয়েছে পানি বাড়ছে। এবং এই উত্তরাঞ্চল উত্তর পূর্বাঞ্চলে পানি অনেকটা কমে আসছে। মধ্যাঞ্চলের পানিটা সমতলে কিছুটা বৃদ্ধি পাচ্ছে এবং এটা আগামী 24 থেকে 48 ঘন্টা বৃদ্ধি পাবে। এটা বন্যা পূর্বাভাস কেন্দ্র থেকে আমাদের জানানো হয়েছে এবং এই 48 ঘন্টা পর থেকে কমতে থাকবে। এবং এই কমার সময় যদি সমুদ্রে জোয়ার না থাকে অথবা সমুদ্র পৃষ্ঠের পানির উচ্চতা যদি বেশি না থাকে, তাহলে এটা দ্রুত কমবে এবং সেটা আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে কমে আসবে। আর যদি সেখানে জোয়ার থাকে অথবা গ্লোবাল ফোরকাস্টিং সেন্টার ইউএসএ থেকে একটা পূর্বাভাস দেওয়া হয়েছে যে ওই সময় সাগরে নিম্নচাপ হবে, নিম্নচাপের ফলে সমুদ্র পৃষ্ঠের পানির উচ্চতা বেড়ে যাবে, সেখানে হয়তো এই পানিটা পুরো আগস্ট মাসটাই থাকতে পারে। তবে পানি বৃদ্ধির সম্ভাবনা আর নাই,
কিন্তু পানিটা সরবে কতদিনে সেই ব্যাপারে এখন পর্যন্ত আমরা নিশ্চিত হই নাই, যার ফলে আমরা আরো 3 সপ্তাহ পানি থাকবে এইটা ধরেই আমরা ত্রাণ কার্য যে পরিকল্পনা সেটা গ্রহণ করেছি এবং 6টি কমিটি করে দিয়েছি। ওনারা ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স কোঅর্ডিনেশন সেন্টার, যেটা আমাদের কন্ট্রোল রুম দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়, ওখানে অবস্থান করে রোস্টার করে ডিউটি করছেন, সারা বাংলাদেশে মনিটরিং করছেন এবং সমস্ত তথ্যপত্রের ভিত্তিতে তারা প্রতিদিন কি পরিমাণ ত্রাণ বরাদ্দ যাবে সেটা ঠিক করছেন, আমরা সেই অনুযায়ী বরাদ্দ দিচ্ছি। কাজেই পানি আগস্টের প্রথম সপ্তাহ বা 3য় সপ্তাহ পর্যন্ত থাকবে, যেটাই হোক না কেন সরকারের প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ আছে। এছাড়া গত পরশুদিন ক্যাবিনেট মিটিং এ মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে এই হুঁশিয়ারিটি উচ্চারণ করেছেন যে পানি হয়তো দীর্ঘস্থায়ী হতে পারে, আমাদের প্রস্তুতিটা যেন সেরকম থাকে। আমরা সে অনুযায়ী আমাদের মজুদটাও পর্যাপ্ত পরিমাণ রেখেছি। ধন্যবাদ। মাননীয় মন্ত্রী, আপনার কাছে আবার একটু সেই বিষয়টাতেই জোর দিতে চাই। এই যে আপনি যেটি ধারণা দিলেন যে এটি একটি দীর্ঘমেয়াদী বন্যা হবে এবং দীর্ঘমেয়াদী বন্যা হওয়ার কারণে মানুষের দুর্ভোগের পরিমাণটাও বেশি থাকবে, সেক্ষেত্রে আপনাদের পরিকল্পনার মধ্যে বিষয়টা আছে কিনা যে এটা যেটা উত্তর অঞ্চল দিয়ে শুরু হয়েছিল, তারপরে মধ্যাঞ্চল, তারপরে আমাদের এখন এরপরে পানিটা নামবে, কিন্তু অনেক সময় নিয়ে নামবে, যেটা আপনি বলছেন যে অগাস্টে একটা আমেরিকান ফোরকাস্ট আছে যে একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে, ফলে পানি নামার ইয়েটা খুবই স্লত হবে, সেই প্রস্তুতিটা আপনাদের আছে কিনা? ধন্যবাদ। গ্লোবাল ফোরকাস্টিং সেন্টার ইউএসএ, সেখান থেকে যেটা বলা হয়েছে ঘূর্ণিঝড়ের ব্যাপারটা পরিষ্কার করা নেই, তারা বলছে একটা নিম্নচাপ সৃষ্টি হতে পারে এবং নিম্নচাপ সৃষ্টির কারণে সমুদ্রের পৃষ্ঠে পানির উচ্চতা বেশি হতে পারে। সেই সময় যে নদীর পানিগুলো, বন্যার পানিটা কমতে থাকবে ধীরে ধীরে। আর যদি নিম্নচাপ না থাকে এবং জোয়ারের পরিমাণ কম থাকে তাহলে এটা পানিটা দ্রুত কমবে এবং তাও অগাস্টের 2য় সপ্তাহ পর্যন্ত তারা সময় দিয়েছে। আর আজকের আবহাওয়ার পূর্বাভাস যেটা সেটা বলেছে যে ব্রহ্মপুত্র আর যমুনার পানি কমছে এবং এটা আগামী 24 ঘন্টা কমবে। যদি তাই হয় তাহলে আমাদের কুড়িগ্রাম, জামালপুর, সিরাজগঞ্জ, বগুড়া এই অঞ্চলের পানিগুলো কমে আসবে। আর পদ্মা, গঙ্গা নদী সমূহের পানির সমতল স্থিতিশীল আছে, যা আগামী 48 ঘন্টা পর্যন্ত স্থিতিশীল থাকবে। যদি স্থিতিশীল থাকে তাহলে রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ এই অঞ্চলের কিন্তু বন্যা পরিস্থিতির অবনতি হবে না। 24 বা 48 ঘন্টা পরে এটা উন্নতি হবে। আর আপনি বিরতিতে জিজ্ঞেস করেছিলেন সিলেট বিভাগের কথা। সিলেট বিভাগের গতকাল পর্যন্ত সিলেটের সমস্ত নদীরই বিপদসীমার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছিল। আজকে আবার মেঘনার অববাহিকা যে প্রধান নদীগুলো আছে সেগুলো পানি বৃদ্ধি পাচ্ছে এবং আগামী 24 ঘন্টা বৃদ্ধি পাবে। যেহেতু সিলেট বিভাগের নদীগুলো বিপদসীমার নিচে দিয়ে যাচ্ছে, পানি প্রবাহিত হচ্ছে, তা আগামী 24 ঘন্টা পানি বাড়লেও এটা বন্যা সৃষ্টি করতে পারবে না। সেদিকে আমরা একটা স্বস্তির মধ্যে থাকবো। কিন্তু আগামী 24 ঘন্টায় দেশের উত্তরাঞ্চল ধরলা আর তিস্তা নদীর পানি বেড়ে যাবে, যার ফলে হয়তো ডালিয়া পয়েন্টে, রংপুর এবং লালমনিরহাটের এলাকায় একটু পানি বৃদ্ধি পাবে। আর আর ঢাকা এবং ঢাকার আশেপাশের নিম্নাঞ্চল, সেই সম্বন্ধে পূর্বাভাসে বলা হয়েছে এই অঞ্চলগুলোতে পানি বৃদ্ধি পাবে এবং 24 ঘন্টায় এখানে বন্যার অবনতি হতে হবে। মাননীয় মন্ত্রী, আমি আপনার কাছে আসছি। হ্যাঁ বলুন, আপনি বলুন। হ্যাঁ, সেই হিসাবে আমরা দেখতেছি যে আমাদের আজকে 29 তারিখ, 48 ঘন্টা যদি সর্বোচ্চ ধরি তাহলে 31 তারিখ পর্যন্ত পানি কোথাও কোথাও বাড়ার সম্ভাবনা আছে এবং সেটা যদি আমরা ধরে নেই তাহলে হয়তো যে পরিমাণ পানি আমাদের নদ নদীতে এখন অবস্থান করছে সেটা কমতে হয়তো আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে 2য় সপ্তাহ লাগবে। আমরাও আশা করতেছি তাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি আমাদেরকে পূর্বাভাস দিয়েছেন, আমাদেরকে সতর্ক করেছেন যে বন্যা পানীয় অবস্থান দীর্ঘায়িত হতে পারে, আমাদের সেভাবে প্রস্তুত হতে বলেছে। আমরা কিন্তু সেইভাবে প্রস্তুত হয়ে আছি। আমাদের যথেষ্ট খাদ্য, যথেষ্ট অর্থ মজুদ আছে, শিশুদের খাবার, গবাদি পশুর খাবার এবং শুকনা খাবার, যেখানে চাল, ডাল,
চিরা, লবণ, চিনি, সয়াবিন তেল, নুডলস থাকে, সেটাও আমাদের পর্যাপ্ত মজুদ আছে। কাজে কাজে যে অবস্থায় থাকুক না কেন আমরা বন্যা মোকাবেলা করার মতো আমাদের সম্পূর্ণ প্রস্তুতি আছে। আরেকটা জিনিস, আমরা কিন্তু এই ঈদ উপলক্ষে বন্যায় কিন্তু আমরা 1,06,00,000 পরিবারকে 1,06,000 মেট্রিক টন ভিজিএফ এর চাল দিয়েছি। অধিকাংশ জায়গায় চাল বিতরণ কার্য প্রায় শেষ। এইটা একটা বিশাল একটা খাদ্যের মজুদ গড়ে তুলবে, যেটা বন্যার সময় আমাদের খাদ্য সংকটটা কাটিয়ে ওঠার জন্য আমাদেরকে সহায়তা করবে। ধন্যবাদ। একটা জিনিস মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মন্ত্রী, আমি আপনার কাছে আসবো। আমাদের সাথে একটা ফোন আছে, সম্ভবত ফোনটা একটু নিয়ে মাননীয় প্রতিমন্ত্রী আপনার কাছে আমরা একটু আসবো। কে বলছেন আমাদের সাথে, কে সংযুক্ত আছেন? হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? আমি রাজবাড়ী থেকে আব্দুল ওহাব মন্ডল বলছিলাম। বলেন মন্ডল সাহেব, বলেন। আমার প্রশ্ন মাননীয় মন্ত্রী মহোদয়ের নিকট, যে আমাদের দেশে তো করোনাকালীন বন্যা শুরু হয়েছে, এই বন্যা পরবর্তীতে যে পানিবাহিত রোগ হবে, সাধারণ মানুষের মন্ত্রণালয় থেকে কি কি পদক্ষেপ নিচ্ছেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে জনাব মন্ডল সাহেব, আপনাকে প্রশ্নের জন্য। আমরা মাননীয় মন্ত্রী যেটি জিজ্ঞেস করতে চাচ্ছেন যে বন্যা পরবর্তীও নানা রকমের বন্যাবাহিত রোগ আছে যেগুলো মানুষকে অনেক দুর্ভোগে ফেলে, এবং এর মধ্যে কারণ আগে থেকেই আছে করোনা, ফলে দুটি মিলিয়ে যে দুর্ভোগটা হবে সেটি মোকাবেলার জন্য প্রস্তুতি আছে কিনা আপনাদের? আচ্ছা, ধন্যবাদ। আপনি কথাটা ঠিক বলেছেন, তবে আপনার কিছু তথ্যগত গ্যাপ আছে যে পানিবাহিত রোগ হবে না। ইতিমধ্যেই কিন্তু পানিবাহিত রোগ শুরু হয়ে গেছে মাঠ পর্যায়ে, বিশেষ করে চর্মরোগ এবং ডায়রিয়া, এবং ডায়রিয়াতে একজন মৃত্যুবরণও করেছে। কাজেই এই বন্যার সময় আমাদের যেটা সবচেয়ে বেশি অসুবিধা হয়, স্যানিটারি টয়লেট এবং সুপেয় নিরাপদ পানির ব্যবস্থা করা। এটা যারা আশ্রয় কেন্দ্রে আসে তাদের জন্য ব্যবস্থা করা যায়, কিন্তু পানিবন্দী অবস্থায় যারা আশ্রয় কেন্দ্রে আসতে চায় না তাদের কাছে সুপেয় পানি পৌঁছানো এবং তাদের স্যানিটেশনের ব্যবস্থা করাটা খুব দুষ্কর হয়ে যায়। এবং অনেক দিন থেকে পানিতে থাকার কারণে তাদের চর্মরোগ দেখা দেয়, এবং এগুলো ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে আমাদের রিপোর্ট হচ্ছে। এটাকে আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমরা 901টি মেডিকেল টিম গঠন করেছি, যারা ইতিমধ্যেই ওয়াটার পিউরিফাইং ট্যাবলেট, অ্যান্টিবায়োটিক এবং চর্মরোগের অয়েন্টমেন্ট, ক্রিম নিয়ে কাজ শুরু করছে। এর ফলে বিভিন্ন জায়গায় এখন আস্তে আস্তে সমস্যাটা কমে আসছে, এবং বন্যা যদি দীর্ঘায়িত হয় এবং বন্যা পরবর্তী যদি এই চর্মরোগ এবং পানিবাহিত রোগ যদি থাকে, সেটাকেও চিকিৎসা দেওয়ার জন্য আমাদের সিভিল সার্জনকে নির্দেশনা দেওয়া হয়েছে। ওনারা প্রত্যেকটা উপজেলা হসপিটাল, ইউনিয়ন হসপিটাল গুলোকে পর্যাপ্ত ওষুধ সহ প্রস্তুত রেখেছেন, এবং এই মেডিকেল টিম গুলো তখন তারা কাজ করবে। ধন্যবাদ। আরেকটা জিনিস আমার আপনার কাছে জানার আগ্রহ, যে ঢাকার আশেপাশের নির্মাঞ্চল যেগুলো আসলে তেমন চোখের আড়ালে, অনেকটা বলে যে প্রদীপের নিচে অন্ধকারের মতো, সেই বিষয়গুলোতে নজর দিচ্ছেন কিনা? আমরা উত্তরাঞ্চল কিংবা মধ্যাঞ্চল কিংবা যে সমস্ত এলাকা আসলে মানে বন্যা কবলিত, সেসব জায়গার দিকে অনেক বেশি ফোকাস দিই, কিন্তু আমাদের একেবারেই হয়তো হাতের কাছে ঢাকার আশেপাশে অনেক জায়গা আছে যেখানে ইতিমধ্যে বন্যার প্রকোপ বেড়েছে, মানুষের দুর্ভোগ বেড়েছে। সে সমস্ত জায়গায় ত্রাণের কার্যক্রম কিরকম চলছে? যে ঢাকার সিটি কর্পোরেশনের চারিদিকে যে নদীগুলো আছে, সেই নদীগুলোর অববাহিকায় কিন্তু পানি এসছে। বিশেষ করে আপনার কেরানীগঞ্জে আজকে একটি আশ্রয়ন প্রকল্প ভেঙে তলিয়ে গেছে। দুহারে প্রায় 8টি ইউনিয়ন বন্যা কবলিত হয়েছে, ধামরাইতে 10টি ইউনিয়ন কবলিত হয়েছে, সাভারে 3টি ইউনিয়ন বন্যা কবলিত হয়েছে, এবং ঢাকা শহরে যে বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধের বাইরের যে নিম্নাঞ্চলগুলো, সেগুলো কিন্তু প্লাবিত হয়েছে। এগুলো আমরা নিজেরা দেখে আসছি, এবং আজকেও আপনার ঢাকা জেলার ঢাকা ডিভিশনাল কমিশনার, ঢাকা জেলা প্রশাসক, ঢাকা জেলা পুলিশ সুপার, ঢাকা জেলা রেঞ্জের আইজিপি এবং ঢাকা জেলার আমরা 5 জন সংসদ সদস্য, এদিকে সালমান রহমান সহ স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা পরিবার সভাপতিত্বে আমরা
সভা করেছি, প্রায় 2 ঘন্টা ব্যাপী সভা হয়েছে। সেখানে করোনাকালীন বন্যা এবং ত্রাণ সহায়তা নিয়ে আলোচনা করা হয়েছে। সেখানে সিটি কর্পোরেশন এবং তার আশেপাশের এলাকার এবং ঢাকার জেলার উপজেলাগুলোর বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেখানে ত্রাণ ব্যবস্থা নিয়ে জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ এবং উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কর্মকর্তারা, এমনকি ভারপ্রাপ্ত কর্মকর্তা থানার, তারাও রিপোর্ট পেশ করেছেন। সেটা সন্তোষজনক। এবং আমি নিজে জেলা প্রশাসকের সাথে কথা বলেছি যে আমরা যে ঢাকা জেলা এবং ঢাকা সিটি কর্পোরেশনের আশেপাশের বন্যার জন্য যে ত্রাণ সামগ্রী আমরা সরবরাহ করেছি তা পর্যাপ্ত কিনা, যদি আরো প্রয়োজন হয় আমাদেরকে মেইল করার জন্য, যাতে আমরা আরো বরাদ্দ দিতে পারি। তো ঢাকা জেলা নিয়ে আমরা দেখলাম যে সবাই বেশ সচেতন আছে এবং এটা মনিটরিং এর আওতায় আছে, এবং এটা আমরা আশা করি যে সারা দেশের মতো ঢাকা সিটি এবং ঢাকা জেলার বন্যা পরিস্থিতি আমরা একইভাবে মোকাবেলা করতে পারবো। আমরা প্রায় শেষের দিকে, আমি একটি শেষ প্রশ্ন আপনাকে করতে চাই মাননীয় মন্ত্রী। সেটি হচ্ছে, বিভিন্ন এলাকায় বন্যা তো আছে, বন্যার এখন শেষের দিকে এসে ভাঙন একটা বড় সংকট হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে মধ্য অঞ্চলে যে হারে ভাঙন হচ্ছে, অনেক ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান তলিয়ে যাচ্ছে। এই জায়গাগুলোতে আপনাদের বিশেষ কোনো পদক্ষেপ আছে কিনা? আমরা বহু স্কুল ভেঙে পড়তে দেখেছি, চাঁদপুরে, শরীয়তপুরে, মাদারীপুরে, ফরিদপুরে। এই ভাঙনটা কিভাবে মোকাবেলা করা সম্ভব? এক্ষেত্রে আপনাদের সঙ্গে পানি সম্পদ মন্ত্রণালয়ের সমন্বিত কোনো পদক্ষেপ আছে কিনা? যদি এটা দিয়ে আমরা শেষ করবো আলোচনা। ধন্যবাদ। আমরা পানি সম্পদ মন্ত্রণালয় আর দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, কারণ দুর্যোগ যেগুলো বাংলাদেশে ঘটে সেগুলোর সাথে পানির সম্পর্ক থাকে। বন্যা, ঘূর্ণিঝড় দুইটাতেই কিন্তু পানির সম্পর্ক আছে। এবং আমরা গতবার প্রত্যেকটা দুর্যোগে আমি এবং পানি সম্পদ প্রতিমন্ত্রী মাননীয় স্বামী আমরা একসাথে ঘুরেছি। এই যে আপনি মাদারীপুরে যে স্কুলটির কথা বললেন, গত বছর যখন আমরা গিয়েছিলাম সেই স্কুলটি আমরা দেখে আসছি, প্রায় 1 কিলোমিটার নদী থেকে দূরে ছিল। সেটা তখন সিদ্ধান্ত হয়েছিল যে এটা বাঁধের ব্যবস্থা করে এটাকে রক্ষা করার জন্য, এবং সেই হিসাবে পানি সম্পদ মন্ত্রণালয় উদ্যোগও নিয়েছিলেন, তারপরে স্কুলটাকে রক্ষা করতে পারেন নাই। এছাড়া চাঁদপুরে যেটা ভেঙেছে সেটা মানে 1 কিলোমিটার পানির ভিতরে, মানে নদীর ভিতরে চলে গেছে। জি, 1 কিলোমিটার এক বছরের মধ্যে চলে গেছে। আর চাঁদপুরে যে স্কুলটি ভাঙছে সেই স্কুলটি আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের তৈরি। এটা বন্যা আশ্রয় কেন্দ্র ছিল। এটা যখন আমরা তৈরি করি তখন এটা 5 কিলোমিটার দূরে ছিল, এবং এই 1 বছরের মধ্যে এটা 5 কিলোমিটার পর্যন্ত ভেঙে এই বিদ্যালয়টি নদীগর্ভে বিলীন হয়েছে। আর আজকে শরীয়তপুরে মাননীয় সংসদ সদস্য উপমন্ত্রী এনামুল হক শামীম আমাকে জানালেন যে শরীয়তপুরে 70টি ঘর পানিঘরে বিলীন হয়েছে, এবং সেই সাথে একটি স্কুলও চলে গেছে। এবং তিনি আমাদেরকে ত্রাণ সহায়তার কথা বলেছেন। আমরা আগামীকাল সেখানে আমরা হয়তো টিন এবং নগদ টাকা বরাদ্দ দিব। আসলে পানি সম্পদ মন্ত্রণালয় চেষ্টা করছে, কাজ করে যাচ্ছে, কিন্তু আমাদের মাটির গঠন এবং আমাদের নদীগুলোর বারবার দিক পরিবর্তনের ফলে এটা মোকাবেলা করা সম্ভব হচ্ছে না, কঠিন হয়ে যাচ্ছে। তারপরে আপনি দেখেছেন যে আপনারা যে আনন্দিত হবেন যে ডেল্টা প্ল্যান মাননীয় প্রধানমন্ত্রী নিয়েছেন, সেখানে 6টি হটস্পট আছে। এই 6টি হটস্পটের মধ্যে একটি হটস্পট হলো নদী শাসন এবং বন্যা সহনীয় রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তোলার জন্য, এবং এই জন্য $37 বিলিয়ন বাজেট ধরা হয়েছে। এবং আগামী 10 বছর অর্থাৎ 2030 সালের মধ্যে যদি এই বাজেট প্রাপ্তি সাপেক্ষে এই কাজটি করা যায়, তাহলে বাংলাদেশকে আমরা বন্যা সহনীয় রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারবো। ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মন্ত্রী, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে যারা এতক্ষণ এই অনুষ্ঠানটি দেখলেন, সুপ্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি এই অনুষ্ঠানটি মধ্যরাতের সংবাদের পরে পুনঃ প্রচারিত হয়। যারা এখন পুরোপুরি দেখতে পাননি তারা সে সময় দেখবেন। আশা করি আগামীকাল আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে নিয়ে, অন্য কোনো অতিথির সঙ্গে। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। For more updates, subscribe and press the bell icon on YouTube app and never miss another update. Tomorrow,